হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ইঞ্জিনিয়ার্স ক্যাফের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আমি মারিয়া ফেরদৌস মনিকা। আজকে আমরা ওয়েল্ডিং সিম্বল নিয়ে আলোচনা করব। ওয়েল্ডিং সিম্বলকে 4টি সেকশনে ভাগ করা হয়েছে এবং এই 4টি সেকশন হলো দ্য বেস প্ল্যাটফর্ম, বেস বাট ওয়েল্ড সিম্বল, আদার বেস সিম্বলস অ্যান্ড সাপ্লিমেন্টারি সিম্বলস। এখন আমরা এই 4টি পার্ট নিয়ে আলোচনা করব। প্রথমে আসছে দ্য বেস প্ল্যাটফর্ম। This symbol is a simple platform for displaying the characteristics and surrounding details for our weld. It has 3 parts: the arrow line, the reference line and the tail. আচ্ছা, এখানে বলা হয়েছে যে এই যে সিম্বলটা এটি হচ্ছে ক্যারেক্টারিস্টিক্স, একটি ওয়েল্ডিংয়ের ক্যারেক্টারিস্টিক্স এবং এর সারাউন্ডিংয়ের ডিটেইলস নিয়ে আলোচনা করে এই বেস প্ল্যাটফর্মটা। এই বেস প্ল্যাটফর্মের 3টা পার্ট আছে, 1 2 3, এই যে দেখতে পাচ্ছি। তার মধ্যে এটি হচ্ছে অ্যারো লাইন, আর এটি হচ্ছে রেফারেন্স লাইন অ্যান্ড এটি হচ্ছে টেইল। তো অ্যারো লাইনটা আসলে কি? পয়েন্টস টু দ্য জেনারেল লোকেশন অফ দ্য ওয়েল্ড। অ্যারো লাইন সাধারণত ওয়েল্ডিংয়ের লোকেশনটা কোথায় সেটা ইন্ডিকেট করে, কোথায় আমাদের ওয়েল্ডিংটা করা হয়েছে এটি আমরা অ্যারো লাইন দিয়ে ইন্ডিকেট করে থাকি। দ্য রেফারেন্স লাইন, this is where the details are placed about the type of weld and the specific location. এই রেফারেন্স লাইনটি হচ্ছে যেখানে ওয়েল্ডিংয়ের ডিটেইলস থাকে, অর্থাৎ কী ধরনের ডিটেইলস থাকতে পারে, যে ওয়েল্ডিংয়ের টাইপটা কীরকম এবং এর স্পেসিফিক লোকেশনটা কীরকম, এগুলো নিয়ে আলোচনা থাকে। যেমন আমি যদি একটা এক্সাম্পল দিই তাহলে এরকম হবে যে আমি একটি ওয়েল্ডিং করলাম, সেই ওয়েল্ডিংটা কী ধরনের, ফিলেট অথবা গ্রুভ, এরকম বিভিন্ন ধরনের ওয়েল্ডিং হতে পারে, সেটা এই রেফারেন্স লাইনে লেখা হয়। এবং আমি যেই ওয়েল্ডিংটা করলাম, ফিলেট অথবা গ্রুপ যেটাই করি আমি, সেটার ডেপথটা কতটুকু, তারপরে এটার সাইডের কতটুকু অংশ কভার করেছে, এটার যে প্যারামিটারগুলো এগুলো কি, এটার অ্যাঙ্গেল কতটুকু, এটার রুট ওপেনিং কত, এগুলো সব ডিটেলস হচ্ছে এই রেফারেন্স লাইনে থাকে। তারপরে আসে টেইল। This is where the complementary details separate from the specifics are placed. These include welding standards, material type and welding process required. অর্থাৎ এই যে টেইল, এটি হচ্ছে এখানে কমপ্লিমেন্টারি ডিটেইলস থাকে এবং এখানে ওয়েল্ডিংয়ের স্ট্যান্ডার্ডটা কীরকম, ওয়েল্ডিংটা কী ধরনের, ম্যাটেরিয়াল টাইপটা কী, কোন ম্যাটেরিয়াল দিয়ে ওয়েল্ডিং করা হচ্ছে, অ্যান্ড দেন ওয়েল্ডিংয়ের যে প্রসেসটা, সেই প্রসেসটা এখানে থাকে। অর্থাৎ আমি যদি একটা এক্সাম্পল দিই যে আমি একটা ওয়েল্ডিং করলাম গ্যাস মেটাল আর্ক ওয়েল্ডিং। যদি আমি কোনো ওয়েল্ডিং গ্যাস মেটাল আর্ক ওয়েল্ডিংয়ের মাধ্যমে করে থাকি, তাহলে আমি এই প্রসেসটা এই টেইলের এই জায়গায় লিখে রাখবো। এখানে আমি গ্যাস মেটাল আর্ক ওয়েল্ডিং লিখে রাখবো, যে এটা দেখলেই আমরা বুঝতে পারবো যে ওয়েল্ডিংটা গ্যাস মেটাল আর্ক ওয়েল্ডিংয়ের মাধ্যমে করা হয়েছে। আমরা এখন একটা এক্সাম্পল দেখি। একটা এক্সাম্পল দেখলে আমরা কিছুটা হলেও ধারণা পাবো যে ওয়েল্ডিংয়ের সিম্বলগুলো ঠিক কীভাবে হয়ে থাকে। যেমন এখানে একটা প্রবলেম দেওয়া আছে এবং একটা ওয়েল্ডিং দেখানো হয়েছে যে ওয়েল্ডিংটা এতটুকু অংশ জুড়ে হয়েছে এবং এটার যে ডায়ামিটারগুলো, যেমন এটার এক্স অক্ষ বরাবর 1/4 আর ওয়াই অক্ষ বরাবর যে ডাইমেনশনটা সেটাও 1/4, অর্থাৎ দুটো অক্ষ বরাবরই এর ডাইমেনশনটা সেম। আর এই ওয়েল্ডিংয়ের লেন্থটা 6। আর এই যে ওয়েল্ডিংটা দেখতে হচ্ছে এরকম, তাহলে আমরা যে ওয়েল্ডিংটা আছে এই ওয়েল্ডিংটার সিম্বলটা কি লিখব? এই যে এখানে যে অ্যারো লাইনটা আছে, এই অ্যারো লাইনটার দিকে যদি ওয়েল্ডিং হয় তাহলে আমরা এটার ডাইমেনশনগুলো নিচের দিকে লিখব, আর যদি অ্যারো লাইনটার অপোজিট দিকে ওয়েল্ডিং হয় তাহলে ডাইমেনশনগুলো সব উপরের দিকে লিখব। এখানে যেহেতু অ্যারো লাইনের অপোজিটে আমরা দেখতে পাচ্ছি অপোজিট সাইডে হচ্ছে ওয়েল্ডিংটা হয়েছে, তাই আমাদের যেই ওয়েল্ডিংয়ের যে ডিটেলসগুলো লিখবো এগুলো আমরা উপরের দিকে লিখব। আমরা কি ডিটেলস লিখলাম, যে প্রথমে হচ্ছে এই ওয়েল্ডিংয়ের আমরা দেখলাম এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ বরাবর সমান আছে 1/4। তো এই যে ডাইমেনশনটা, এই ডাইমেনশনটা আমরা আগে লিখব। তারপরে এই ওয়েল্ডিংটা হচ্ছে ফিলেট টাইপের ওয়েল্ডিং। আমরা পরবর্তীতে দেখব যে কী ধরনের ওয়েল্ডিং হতে পারে, তার মধ্যে একটি হচ্ছে ফিলেট টাইপ ওয়েল্ডিং। সেটি দেখতে কীরকম, কীভাবে বুঝবো ফিলেট টাইপ ওয়েল্ডিংটা কি, এগুলো সব পরে দেখানো হবে।
তো এই ওয়েল্ডিংয়ের মধ্যে যে এটা হচ্ছে ফিলেট টাইপ ওয়েল্ডিং, অ্যান্ড এই ফিলেট টাইপ ওয়েল্ডিংটা আমরা হচ্ছে এখানে এই চিহ্ন আকারে লিখব উপরের সাইডে। তারপরে আমরা লিখব যে ওয়েল্ডিংয়ের লেন্থটা কতটুকু। এই যে লেন্থ হচ্ছে 6, দেন হচ্ছে আমরা এই ওয়েল্ডিংয়ের লেন্থটা লিখলাম। এই হয়ে গেল আমাদের পুরোটা সিম্বল। অর্থাৎ আমাদের যদি এখন কোনো সিম্বল, কোনো ওয়েল্ডিং এরকম থাকে, তাহলে এটার সিম্বল আমরা ঠিক এইভাবে করে লিখব। এরপরে যেটা আছে সেটি হচ্ছে বেস বাট ওয়েল্ডিং সিম্বল চার্ট। তো এখানে একটি চার্ট দেওয়া আছে, এটি হচ্ছে সিঙ্গেল সাইডেড বাট ওয়েল্ড। সিঙ্গেল সাইডেড বাট ওয়েল্ডের জন্য এখানে যতগুলো ওয়েল্ডিং দেখানো হচ্ছে সবাই সিঙ্গেল সাইডেড, মানে সবগুলো সিঙ্গেল ওয়েল্ডের জন্য। তো আমরা প্রথমে এই চার্টটি দেখে নিই, এরপরে এই চার্টটি সম্পর্কে ডিটেইলস আলোচনা করব। তো আগে দেখি যে স্কোয়ার বাট যদি হয় তাহলে সেটা সিম্বলটা এরকম হবে এবং ওয়েল্ডিংটা দেখতে এরকম হবে। স্কোয়ার ভি বাট হলে সিম্বল হবে এরকম, আর স্কোয়ার ভি বাট উইথ ব্রড রুট ফেস তখন সিম্বলটা এই যে ওয়াই আকৃতির হবে এবং ওয়েল্ডিংটা এরকম হবে। সিঙ্গেল বেভেল বাট, সিঙ্গেল বেভেল বাট এই যে এই টাইপের হবে এবং এটি হচ্ছে ওয়েল্ড। আর সিঙ্গেল বেভেল বাট উইথ ব্রড রুট ফেস, এটিও অনেকটা হচ্ছে ব্রড রুট ফেস বললে এই যে নিচের দিকে একটু বাড়তি অংশ থাকবে, যেমন এই স্কোয়ার ভি বাট উইথ ব্রড রুট ফেসের ক্ষেত্রে ছিল এই যে ওয়াই এর মতো দেখতে দেখা যাচ্ছিল, ঠিক তেমনি সিঙ্গেল বেভেল বাট উইথ ব্রড রুট ফেস সেক্ষেত্রেও এরকমই থাকবে। সিঙ্গেল ইউ বাট, এটার ওয়েলটা দেখতে এরকম হবে আর সিম্বলটা হবে এরকম ইউ বাট যেটা সেটা। আর জে বাটের ক্ষেত্রেও এই যে জে এর মতো সিম্বল হবে। প্রথমে যেটা আছে সেটি হচ্ছে স্কোয়ার বাট। তো আমরা এখন এই চার্টটা সম্পর্কে আলোচনা করব এবং এর প্রথম অংশটা হচ্ছে স্কোয়ার বাট। তো এটি নিয়ে দেখি কি আলোচনা করা হয়েছে। দিস জয়েন্ট হ্যাজ নো ওয়েল্ড প্রেপ, অর্থাৎ এই জয়েন্টে কোনো ওয়েল্ড প্রেপ নেই। ওয়েল্ড প্রেপ বলতে ওই অ্যাঙ্গেলটাকে বোঝানো হয়েছে যে অ্যাঙ্গেলটা হচ্ছে ওয়েল্ডিংয়ের আগে আমরা প্রিপেয়ার করে থাকি। তো এই স্কোয়ার বাটের ক্ষেত্রে এরকম কোনো ওয়েল্ড প্রেপ নেই, অর্থাৎ কোনো অ্যাঙ্গেল প্রিপেয়ার করার কোনো দরকার হয় না। বোথ প্লেটস হ্যাভ স্কোয়ার এন্ডস জাস্ট অ্যাজ দ্য ওয়েল্ড সিম্বল ডিসপ্লে টু স্কোয়ার অ্যাঙ্গেলস। এই ক্ষেত্রে দুইটা প্লেটেরই স্কোয়ার এন্ড থাকে, যে আমরা দেখতে পাচ্ছি এখানে কোনো অ্যাঙ্গেল করা হয়নি এবং দুই ক্ষেত্রে স্কোয়ার এন্ড থাকে এবং এটার সিম্বলটাও হয় এরকম যে দেখে মনে হয় যে স্কোয়ার অ্যাঙ্গেল আছে। সিঙ্গেল ভি বাট, এরপরে যেটা আছে সেটা হচ্ছে সিঙ্গেল ভি বাট। The single V-bar joint has a 45 weld prep on one side of each plate, the full depth of the material. The joint plate will form a V shape as the symbol indicates. সিঙ্গেল ভি বার যখন হবে তখন হচ্ছে এর জয়েন্টে 45 ডিগ্রি ওয়েল্ড প্রেপ থাকবে, অর্থাৎ এর জয়েন্টে আমরা 45 ডিগ্রি ওয়েল্ডিং অ্যাঙ্গেল আগে করে নিব। অন ওয়ান সাইড অফ ইচ প্লেট দ্য ফুল ডেপথ অফ দ্য ম্যাটেরিয়াল, এটা হচ্ছে ফুল ম্যাটেরিয়ালের ফুল ডেপথ বরাবরই এই পুরো অ্যাঙ্গেলটা থাকবে। দ্য জয়েন্ট প্লেট উইল ফর্ম এ ভি শেপ অ্যাজ দ্য সিম্বল ইন্ডিকেটস, জয়েন্ট প্লেট যেটা থাকবে সেটা হচ্ছে ভি শেপ ফর্ম করবে। আর এই যে সিম্বলের ক্ষেত্রেও হচ্ছে এটি ভি শেপ দিয়েই ইন্ডিকেট করা হচ্ছে। এরপরে আছে সিঙ্গেল ভি বাট উইথ ব্রড রুট ফেস। এই ক্ষেত্রে কি আছে, এই যে এটি হচ্ছে সিঙ্গেল ভি বাট উইথ ব্রড রুট ফেস সিমিলার টু দ্য সিঙ্গেল ভি বাট। এটি সিঙ্গেল ভি বাটের মতোই সিমিলার। দিস ওয়েল্ড প্রেপ হ্যাজ 45 ডিগ্রি অ্যাঙ্গেল অন ওয়ান সাইড অফ ইচ প্লেট ফ্রম দ্য টপ অফ দ্য মেটাল। এটিও হচ্ছে 45 ডিগ্রি অ্যাঙ্গেল করে থাকবে মেটালের টপ থেকে একটা সাইডে, টপ অফ দ্য মেটাল টু নো মোর দেন 3/4 অফ দ্য ওয়ে ডাউন দ্য প্লেট ডেপথ লিভিং এ সেকশন অফ ম্যাটেরিয়াল বিলো। অর্থাৎ এই ক্ষেত্রে বলা হয়েছে যে আগে আমরা যে সিঙ্গেল ভি বারটা করেছিলাম ওইখানে আমরা পুরো ডেপথ জুড়ে ভি অ্যাঙ্গেলটা করেছিলাম, কিন্তু যখন সিঙ্গেল ভি বার উইথ ব্রড রুট ফেস করব এই ক্ষেত্রে আমরা হচ্ছে পুরো ডেপথ জুড়ে করব না, অর্থাৎ নিচে কিছুটা অংশ ফাঁকা রাখবো এবং এই অ্যামাউন্টটা কি মানে 4 ভাগের 3 ভাগ, 4 ভাগের 3 ভাগের বেশি আমরা হচ্ছে ইউজ করতে পারবো না। 3/4 এর বেশি হচ্ছে আমরা ব্যবহার করতে পারবো না, সর্বোচ্চ 3/4 পর্যন্ত আমরা এই অ্যাঙ্গেলটা করব। অর্থাৎ নিচে বটম সেকশনে আমরা কিছুটা পরিমাণ ডেপথ ফাঁকা রাখবো, সেখানে কোনো অ্যাঙ্গেল
ডেপথ হচ্ছে আমরা রেখে দিব, সেখানে কোনো অ্যাঙ্গেল করব না। দ্য জয়েন্ট ইমিটেটস ইটস সিম্বল অ্যাজ ওয়াই। এই ক্ষেত্রে জয়েন্ট যেটা হবে সেটা হচ্ছে দেখতে অনেকটা ওয়াই এর মতো হবে এবং সিম্বলটাও কিন্তু ওয়াই এর মতো। এখন জানবো সিঙ্গেল বেভেল বাট জয়েন্ট সম্পর্কে। This butt prep has a 45-degree angle cut the full depth on one side of a single plate while the other end is square as the symbol displays. এখানে সিঙ্গেল বেভেল বাট, এই যে এটি হচ্ছে সিঙ্গেল বেভেল বাট, আর এখানে বলা হয়েছে যে এটার 45 ডিগ্রি অ্যাঙ্গেল করে কাট করা হয় ফুল ডেপথ অন ওয়ান সাইড অফ দ্য সিঙ্গেল প্লেট। একটা সিঙ্গেল প্লেটের ফুল ডেপথ, মানে এই যে দেখতে পাচ্ছি আমরা এই পাশে যে সিঙ্গেল প্লেটটা আছে এটার ফুল ডেপথ বরাবর হচ্ছে 45 ডিগ্রি অ্যাঙ্গেল করে কাট করে নেওয়া হয়। while the other end is square as the symbol displays. আর অন্য এন্ড যেটা আছে সেটা হচ্ছে স্কোয়ারই থাকে, অন্য এন্ড কাট করা হয় না। এবং এই একই জিনিসটা হচ্ছে এই সিম্বলে ডিসপ্লে করা হয়েছে যে 45 ডিগ্রি একটা অ্যাঙ্গেলের সাথে কাট করে নেওয়া হয় একটা পার্টের সাথে, একটা সাইডের সাথে, আর অন্য সাইডটা যেমন ছিল তেমনই থাকে, মানে অন্য সাইডের এন্ডটা থাকে স্কোয়ার এন্ড। এরপরে আছে সিঙ্গেল বেভেল বাট উইথ ব্রড রুট ফেস। এই যে সিঙ্গেল বেভেল বাট উইথ ব্রড রুট ফেস, তো এই ক্ষেত্রে কি করা হয়, উইথ ওয়ান স্কোয়ার এন্ড and a 45 degree bevel on the other side only partly through the plate. The weld prep will look like this symbol as a lowercase r without an arc. আচ্ছা, এখানে বলা হয়েছে যে এই যে অংশটা আমরা দেখতে পাচ্ছি এটির একটা এন্ড স্কোয়ারই থাকবে, অন্য এন্ড থেকে 45 ডিগ্রি কাটা হবে কিন্তু পুরো ডেপথ বরাবর কাটা হবে না, মানে এর কিছু অংশ নিচে কিছু অংশ বাদ রাখা হবে, তার উপর থেকে 45 ডিগ্রি করে কাট করা হবে। এই সিম্বলটাও এরকমই হবে, দেখে বোঝা যাচ্ছে যে ফুল ডেপথ বরাবর এটা কিন্তু আর্ক হয় না, ফুল ডেপথ বরাবর ওয়েল্ডিংটা হয় না, নিচে একটা অংশ বাদ থাকে এবং তার উপরে কিছু অংশ বরাবর 45 ডিগ্রি কাট করে নেওয়া হয়। এরপরে আছে সিঙ্গেল ইউ বাট। এই যে এটি হচ্ছে সিঙ্গেল ইউ বাট। বোথ প্লেটস হ্যাভ এ কর্নার কাট আউট ইন এ 1/4 মুন শেপ. About 3/4 of the plate goes deep to form a U partway through the joint section as the weld symbol shows. সিঙ্গেল ইউ বাট জয়েন্টের ক্ষেত্রে বলা হয়েছে যে এখানে যে দুটি প্লেট আছে এই দুটি প্লেটের কর্নার বরাবর মুন শেপের 1/4 অংশ কাট করে নেওয়া আছে এবং এর 3/4 অংশই হচ্ছে মুন শেপের 1/4 অংশ আছে আর 3/4 অংশ হচ্ছে কাট করে নেওয়া হয়েছে, যেটা দেখতে অনেকটা ইউ এর মতো শেপ তৈরি করে জয়েন্ট সেকশনে এবং এটার সিম্বলটাও অনেকটা এরকমই। 1/4 অংশ হচ্ছে মুন শেপের আর বাকি অংশটুকু কাট করে নেওয়া হয়েছে। এরপরে আছে সিঙ্গেল জে বাট। সিঙ্গেল জে বাটটা হচ্ছে এটা, আর এক্ষেত্রে বলা হয়েছে ওয়ান প্লেট হ্যাজ এ স্কোয়ার এন্ড, এটার একটা প্লেট যেটা স্কোয়ার এন্ড আছে, while the other has a corner cut out in a 1/4 moon shape partway through the plate thickness. এই যে এখানেও হচ্ছে আরেকটা অংশ হচ্ছে 1/4 অংশটুকু হচ্ছে মুন শেপের আছে আর forming a mild J when joined as you can see in the symbol. এই যে এটা দেখতে অনেকটা জে এর মতো তৈরি হয়, সিম্বলেও দেখানো আছে। এখন আমরা আলোচনা করব ডাবল সাইডেড বাট জয়েন্ট নিয়ে। ডাবল সাইডেড বাট জয়েন্টটাকে তিনটি পার্টে ভাগ করা হয়েছে, যার মধ্যে একটি হচ্ছে ডাবল সাইডেড ভি বাট, ডাবল সাইডেড বেভেল বাট, ডাবল সাইডেড ইউ বাট। তো প্রথমে আমরা ডাবল সাইডেড ভি বাট নিয়ে আলোচনা করব। এখানে বলা হয়েছে বোথ এন্ড অফ ইচ প্লেট হ্যাভ এ 45 ডিগ্রি বেভেল কাট আউট মিটিং হাফওয়ে থ্রু দ্য প্লেট টু ফর্ম এ পয়েন্ট. When joined together, the points meet. This creates an X as seen in the symbol, the full depth of the joint. আচ্ছা, এখানে আমরা যদি এই চিত্রটার দিকে তাকাই তাহলে এটি হচ্ছে একটি ডাবল সাইডেড ভি বাট জয়েন্ট, যার একটি প্লেটের কথা যদি আমরা চিন্তা করি, একটি প্লেটের প্লেটটাকে যদি মাঝ বরাবর ভাগ করা হয় তাহলে এর উপরের অংশটাকে
45 ডিগ্রি বেভেল কাট করা হয়েছে এবং নিচের অংশটাকেও 45 ডিগ্রি বেভেল কাট করা হয়েছে। একইভাবে অন্য আরেকটি প্লেটের উপরের অংশেও 45 ডিগ্রি বেভেল কাট, নিচের অংশেও 45 ডিগ্রি কোণ করে বেভেল কাট করা হয়েছে। যখন এই দুটিকে একসাথে জয়েন করা হবে তখন দেখা যাবে এদের মাঝখানের পয়েন্টটা একটার সাথে মিট করে এবং এই পুরো সিম্বলটা দেখতে অনেকটা এক্স এর মতো দেখা যায়, যেটাকে আমরা ডাবল সাইডেড ভি বাট বলতেছি। অর্থাৎ আমি যদি দেখি তাহলে খেয়াল করলে দেখা যাবে উপরে একটি ভি আছে এবং নিচেও একটি ভি আছে, যার কারণে বলা হচ্ছে ডাবল সাইডেড ভি বাট, কিন্তু পুরো সিম্বলটা দেখতে অনেকটা এক্স এর মতো দেখা যায়। এরপরে আসে ডাবল সাইডেড বেভেল বাট। ওয়ান প্লেট হ্যাজ নো ওয়েল্ড প্রেপ কিপিং ইটস কর্নার স্কোয়ার। এটি হচ্ছে ডাবল সাইডেড বেভেল বাট, যার একটি প্লেনে কোনো ওয়েল্ড প্রেপ থাকবে না, কোনো অ্যাঙ্গেল কাট করা হবে না, কিন্তু অর্থাৎ এর কর্নারটা হচ্ছে স্কোয়ার থাকবে। দ্য আদার সাইড হ্যাজ টু 45 ডিগ্রি বেভেল ফিনিশিং অ্যালং দ্য মিডল টু মেক আ পয়েন্ট। অন্য সাইডে উপরে এবং নিচে 45 ডিগ্রি কোণ করে দুটি বেভেল কাট করা হবে এবং যখন আমি এই স্কোয়ার এন্ড আর এই ডাবল সাইডেড বেভেল এন্ডকে এক করব তখন দেখা যাবে যে একটি পয়েন্টে মিট করছে। As the symbol displays, the joint plate will form a K. তখন এই যে সিম্বলটা যদি আমি দেখি, সিম্বলটা দেখতে অনেকটা কে এর মতো দেখা যায়। এরপরে আছে ডাবল সাইডেড ইউ বাট। Both sides of the two plate have 1/4 moon cut out, leaving a section about 1/4 to 1/2. The plate goes in the center between the two weld prep. আচ্ছা, এই ক্ষেত্রে বলেছে যে ডাবল সাইডেড ইউ বাট যদি হয় তাহলে আমি উভয় ক্ষেত্রেই হচ্ছে 1/4 অংশ মুন কাট আউট থাকবে। 1/4 অংশ মানে আমরা হচ্ছে 3/4 অংশ হচ্ছে কাট করে ফেলবো আর 1/4 অংশ থাকবে মুন শেপের উপরে এবং নিচে দুই জায়গায় 1/4 অংশ থাকবে। আর ওরা এখানে যেটা বললো যে 4 ভাগের 1 ভাগ যদি থাকে মুন শেপের তাহলে এবং উভয় পাশেই যদি 4 ভাগের 1 ভাগ করে থাকে তাহলে দুটো মিলে 1/2 হয়। এই অংশটুকু বাদ থাকবে আর বাকি অংশটুকু কেটে ফেলা হবে। When joined together, they make a U on top of an N, just as you see in the symbol. যখন এদেরকে আবার জয়েন করা হবে তখন দেখতে এরকম দেখা যাবে যে একটি N শেপের উপরে একটি U শেপ অবস্থান করছে। আমরা খেয়াল করলে দেখতে পাচ্ছি যে এই যে মুন শেপের এতটুকু অংশ হচ্ছে বাদ রাখা হয়েছে আর বাকি অংশটুকু কেটে ফেলা হয়েছে ইউ শেপ তৈরি করার জন্য এবং সিম্বলটা হচ্ছে অনেকটা এন শেপের উপরে ইউ শেপ অবস্থান করতেছে এরকম টাইপের। এখন আমরা আদার বেস সিম্বলস নিয়ে আলোচনা করব, যেটার মধ্যে বলা হয়েছে ফিলেট, প্লাগ, রেজিস্ট্যান্স স্পট আর রেজিস্ট্যান্স সিম। তো ফিলেট ওয়েল্ড নিয়ে জানি, দিস সিম্বল হ্যাজ এ রাইট অ্যাঙ্গেল ট্রায়াঙ্গেল। এই সিম্বলটা দেখতে অনেকটা সমকোণী ত্রিভুজের মতো। সিন্স দ্য মোস্ট কমন ফিলেট জয়েন্ট ইজ বিটুইন টু প্লেটস অ্যাট এ রাইট অ্যাঙ্গেল টু ইচ আদার। সবচেয়ে বেশি কমন যে ফিলেট ওয়েলটা আছে সেটা হচ্ছে দুটা প্লেট একটার সাথে রাইট অ্যাঙ্গেল করে থাকবে। এই যে আমরা দেখতে পাচ্ছি এখানে এটি একটা প্লেট আর এটি আরেকটা প্লেট, এই দুটো প্লেট একটার সাথে 90 ডিগ্রি কোণ করে অবস্থান করছে। Usually it's between a 90 degree joint or somewhere close. এটি সাধারণত 90 ডিগ্রি কে জয়েন করে থাকে অথবা এর কাছাকাছি জয়েন করে থাকে। আর এই যে এটি হচ্ছে আমাদের সেই ফিলেট ওয়েল আর এটি হচ্ছে তার সিম্বল। এরপরে আছে প্লাগ। ওয়ান প্লেট উইথ আ হোল সিটস অন টপ অফ অ্যানাদার প্লেন প্লেট। প্লাগ, এটি হচ্ছে প্লাগ সিম্বল এবং এই ক্ষেত্রে একটি প্লেট যেটা হচ্ছে প্লেন থাকে, মানে এটার মধ্যে কোনো ছিদ্র থাকে না, কোনো হোল থাকে না, এর উপরে একটি প্লেট বসানো হয় যেটার মধ্যে হোল থাকে। দ্য প্লাগ ওয়েল ফিউজেস দ্য টু প্লেটস টুগেদার উইথ এ ওয়েল ইনসাইড ইট কমপ্লিটলি ফিলিং দ্য হোল। এই যে প্লাগ ওয়েল যে সিস্টেমটা আছে এটার ক্ষেত্রে কি হয় যে এই প্লেট দুটোকে এটি হচ্ছে কমপ্লিটলি এই প্লেট দুটোকে হচ্ছে ফিউজ করে এবং এই যে হোলটা আছে এটা কমপ্লিটলি ফিল করে। প্লাগ ওয়েল ফিউজেস দ্য টু প্লেট, মানে দুটো প্লেটকেই সে ফিউজ করবে উইথ এ ওয়েল ইনসাইড ইট কমপ্লিটলি ফিলিং দ্য হোল। আচ্ছা,
এই হোলটাকে সে ফিল করে, এই যে ফিউজ যেটা তৈরি হচ্ছে দুটো প্লেটের, সেই ফিউজ দিয়ে হোলটাকে ফিল করে কমপ্লিটলি। Its symbol is the least clear of them all, but it displays the plug's hole in a cross-section view of top plate. এই সিম্বলটা অনেকের কাছে ক্লিয়ার না, বাট it displays the plug's hole in a cross-section. এটি হচ্ছে এই সিম্বল যেটা, এটা হচ্ছে প্লাগ হোলটাকে ডিসপ্লে করতেছে ক্রস সেকশন বরাবর। এই টপ প্লেটের ক্রস সেকশন বরাবর যে হোলটা আছে এটাকেই হচ্ছে এই সিম্বলটা ডিসপ্লে করতেছে। এরপরে আছে রেজিস্ট্যান্স স্পট। Two plates are fused together by creating heat from electrical resistance between the plates with a resistance spot welder. এই যে এখানে দেখানো হচ্ছে যে দুইটা প্লেট একসাথে এই পয়েন্ট বরাবর ফিউজড হচ্ছে, ফিউজ টুগেদার বাই ক্রিয়েটিং হিট ফ্রম ইলেকট্রিক্যাল রেজিস্ট্যান্স। একটা হিট, ইলেকট্রিক্যাল রেজিস্ট্যান্স থেকে এরা সাধারণত হিট পেয়ে থাকে এবং সেই হিটের কারণেই এরা হচ্ছে ফিউজড হয়। দিস সিম্বল ইজ আ সার্কেল দ্য সেম শেপ অ্যাজ স্পট ওয়েল। এই যে এই রেজিস্ট্যান্স স্পটের যে সিম্বলটা আছে এটি সার্কেল, একদম এটার মতো দেখতে, ওয়েলটা যেরকম দেখতে হয় সেরকম দেখতে একটা সার্কেল। এরপরে আছে রেজিস্ট্যান্স সিম। এই যে এটি হচ্ছে রেজিস্ট্যান্স সিম। দিস ইজ লাইক এ রেজিস্ট্যান্স স্পট ওয়েল। এই যে রেজিস্ট্যান্স স্পট ওয়েলটা যেমন, এটাও ওরকমই দেখতে। অনলি দ্য ইলেকট্রিক্যাল রেজিস্ট্যান্স ক্রিয়েটস এ লং সিম ওয়েল রাদার দ্যান এ সিঙ্গেল স্পট। ও এই ক্ষেত্রে পার্থক্য হচ্ছে এটা যে এটি একটি লং সিম তৈরি করে, মানে এখানে এই লাইন বরাবর এটি হচ্ছে রেজিস্ট্যান্সের কারণে ওয়েল্ডিং করে যায় ইলেকট্রিক্যাল রেজিস্ট্যান্স ব্যবহার করে। এখানে যেমন একটা পয়েন্ট বরাবর একটা স্পট তৈরি করা হয়েছে, সেরকমটা হবে না, এটা কন্টিনিউয়াস হবে, কন্টিনিউয়াস এখান থেকে এই পর্যন্ত হবে। সিমিলার টু দ্য স্পট ওয়েল্ড সিম্বল, দ্য সিম ওয়েল্ড হ্যাজ টু প্যারালাল লাইন্স থ্রু দ্য সার্কেল সিম্বলাইজিং দ্য সিম ওয়েল্ড হ্যাভিং লেন্থ লাইক এ স্লট শেপ। আচ্ছা, এটি দেখতে, এই যে সিম্বলটা আছে এই সিম্বলটা দেখতে অনেকটা স্পট ওয়েল্ডের মতোই, শুধু এখানে পার্থক্য হচ্ছে একটা, এর সাথে উপরে নিচে হচ্ছে একটি প্যারালাল দাগ থাকবে, প্যারালাল লাইন থাকবে উপরে নিচে এই সার্কেলটা বরাবর, সিম্বলাইজিং দ্য সিম ওয়েল্ড হ্যাভিং লেন্থ লাইক এ স্লট শেপ। অর্থাৎ এটার হচ্ছে দেখতে অনেকটা স্লটের মতো, স্লট শেপের মতোই, কিন্তু এই স্লট শেপ হয়ে হয়ে এটা একটা লেন্থ বরাবর আগায়, এই জন্য এটার সিম্বলটা হচ্ছে এরকম। দ্য রেজিস্ট্যান্স সিম ক্রিয়েটস এ সার্কেল শেপ দ্যাট ইজ স্প্রেড আউট লেন্থ ওয়াইজ। আচ্ছা, এই যে রেজিস্ট্যান্স সিম যেটা আছে এটা হচ্ছে সার্কেল শেপ তৈরি করে, যেটা হচ্ছে লেন্থ ওয়াইজ বাড়তে থাকে, লেন্থ ওয়াইজ সামনের দিকে আগাতে থাকে, মানে এই যেটা এখানে যেটা একটা আছে এটাই বারবার এই বরাবর এবং এই বরাবর থাকবে, সেটাই হচ্ছে রেজিস্ট্যান্স সিম। এরপরে যেটা আছে সেটা হচ্ছে সাপ্লিমেন্টারি সিম্বলস। এর ভিতরে কি কি আছে? ফ্লাশ ফিনিশ, কনভেক্স, কনকেভ, র্যাকিং ওয়েল্ড। তো এখানে যেটা আছে ফ্লাশ ফিনিশ, আমরা আগে এটা নিয়ে আলোচনা করি। দিস ওয়েল্ড সিম্বল সিগনিফাইজ দ্যাট দ্য ওয়েল্ড নিডস টু বি মেশিনড অর গ্রাউন্ড ব্যাক ফ্লাশ টু দ্য লেভেল অফ দ্য রেস্ট অফ দ্য প্লেট। অর্থাৎ এই যে এটি হচ্ছে ফ্লাশ ফিনিশ, সিম্বলটা হচ্ছে এরকম, সিম্বল অন বেস প্ল্যাটফর্ম, আর ওয়েল্ড হচ্ছে দেখতে এরকম হয়। তাহলে এটি যেটি বোঝাচ্ছে যে the weld needs to be machined or ground back flush to the level of the rest of the plate, মানে ওয়েল্ড এটির হচ্ছে গ্রাউন্ডিং করা হয়েছে, অথবা এই যে একদম প্লেট বরাবর গ্রাউন্ডিং করা হয়েছে, এই চিহ্ন দ্বারা এটাই বোঝাচ্ছে যে একদম প্লেটের লেভেলেই গ্রাউন্ড করে মেশিনিং করে এইরকম শেপ দেওয়া হয়েছে। Its symbol is a straight line showing what the finished surface will look like. এটার সিম্বলটা হচ্ছে একটা স্ট্রেট লাইন, যেটা কিনা শো করতেছে যে ফিনিশ সারফেসটা দেখতে কেমন হবে, দেখতে কেমন ফিনিশ সারফেসটা, এটাই হচ্ছে এই সিম্বলটা দিয়ে বোঝানো হচ্ছে। এরপরে আছে কনভেক্স। দ্য কনভেক্স ফিনিশ অফ এ ওয়েল কার্ভস আউটওয়ার্ডস লাইক এ
balloon away from the weld just as its symbol displays. তো এখানে কনভেক্স যেটি দেখানো হচ্ছে, এটার দেখতে এমন মনে হচ্ছে যে কোনো একটা বেলুনের মতো কিছু একটা বাইরের দিকে বের হয়ে আসছে, মানে বেলুন শেপের একটা কিছু বাইরের দিকে, এই যে আউটওয়ার্ড বাইরের দিকে বের হয়ে আসছে, এইরকম টাইপের সিম্বল এটা। এরপরে আছে কনকেভ। দ্য কনকেভ সিম্বল ইজ কার্ভড ইন দ্য অপোজিট ডিরেকশন ফ্রম দ্য কনভেক্স। এই যে কনকেভ, এটি দেখতেই পাচ্ছি যে কনভেক্সের অপোজিট ডিরেকশনে কার্ভ করা আছে, সিম্বলাইজিং দ্যাট দ্য ওয়েল শুড বি ফিনিশড উইথ অ্যান ইনওয়ার্ড কার্ভ লাইক দ্য ইনসাইড অফ এ বোল। এটা সিম্বলাইজ করে যে ওয়েল যেটা আছে সেটাকে ইনওয়ার্ড কার্ভে ফিনিশড হতে হবে, মানে ভিতরের দিকে ফিনিশড হতে হবে। যেমন দেখতে হচ্ছে অনেকটা বোলের মতো দেখা যাবে, ভিতরের দিকে এটাকে ফিনিশড হতে হবে এবং বোলের মতো দেখা যেতে হবে। ইট ইজ অফেন এ ফিনিশ ইউজড উইথ ফিলেট ওয়েল। এটি প্রায় সময় ফিলেট ওয়েল্ডের সাথে, ফিলেট ওয়েলকে ফিনিশ করলে যেরকম হয়, ফিলেট ওয়েল্ডে প্রায় কনকেভ শেপে ফিনিশ করা হয়। আচ্ছা, এরপরে আছে র্যাকিং ওয়েল্ড। র্যাকিং ওয়েল্ডে যেটা বলেছে, দিস ইজ ওয়েন দ্য বটম অফ ওয়েল্ড প্রেপ লাইক এ ভি অর ইউ নিডস এ স্মল ইনিশিয়াল ওয়েল্ড at the weld prep's base before fully welding it. এখানে বলা হয়েছে যে যদি কোনো ভি অথবা ইউ শেপের ওয়েল্ডিং হয়ে থাকে এবং যদি এরকম হয় যে এর বটমে একটা স্মল ইনিশিয়াল ওয়েল্ড দরকার, বটমের সাইডে একটা ইনিশিয়াল ওয়েল্ডিং দরকার, তখন এই ধরনের র্যাকিং ওয়েল্ড করা হয়ে থাকে। আবার পড়ি যে দিস ইজ ওয়েন দ্য বটম অফ এ ওয়েল্ড প্রেপ। এই যে বটম, এটি এই ওয়েল্ড প্রেপের বটম, ওয়েন দ্য বটম অফ এ ওয়েল্ড প্রেপ লাইক এ ভি অর ইউ নিডস এ স্মল ইনিশিয়াল ওয়েল্ড অ্যাট দ্য ওয়েল্ড প্রেপস বেস। এই বেস বরাবর যখন স্মল ইনিশিয়াল ওয়েল্ড দরকার হয় বিফোর ফুললি ওয়েল্ডিং ইন, এটিকে ফুললি ওয়েল্ডিং করার আগে যখন বেস বরাবর একটা স্মল ওয়েল্ডের দরকার হয় তখন এই র্যাকিং ওয়েল্ড করা হয়। Its symbol as a carved line is placed underneath or on top of the base welding symbol. এটা সিম্বলটা হচ্ছে যে একটা কার্ভড লাইন, এই যে এরকম একটা কার্ভড লাইন যেটা হচ্ছে বেস ওয়েল্ডিং সিম্বলের নিচে থাকে অথবা উপরে থাকে, ডিপেন্ডিং অন হোয়াট সাইড অফ দ্য রেফারেন্স লাইন দ্য বেস সিম্বল ইজ অন। এটা হচ্ছে ডিপেন্ড করে যে এটা নিচে থাকবে নাকি উপরে থাকবে, রেফারেন্স লাইনটা কোন দিকে সেটার উপর ডিপেন্ড করে এটা ডিপেন্ড করে। এখন আমরা সিম্বল নিয়ে কিছু এক্সাম্পল দেখব, তার মধ্যে এটি হচ্ছে একটি এক্সাম্পল। এখানে দেখি আমরা, আমি আগেই বলেছি যে রেফারেন্স লাইনের অ্যারো চিহ্নটা যেদিকে থাকবে, ওয়েল্ডিং যদি ওই দিকে হয় তাহলে আমরা যে ওয়েল্ডিংয়ের সম্পর্কে যে ডিটেইলস লিখব সেটা হচ্ছে রেফারেন্স লাইনের নিচের অংশে লিখব। আর যদি অ্যারো চিহ্ন যেদিকে থাকবে, ওয়েল্ডিং যদি তার বিপরীত দিকে হয় তাহলে আমরা এই ওয়েল্ডিং সম্পর্কে যা ডিটেইলস লিখব সেটা হচ্ছে রেফারেন্স লাইনের উপরে লিখব। এখন এখানে দেখানো হচ্ছে এই যে একটা ওয়েল্ডিং, অ্যারো চিহ্ন যেদিকে আছে ওই দিকেই আছে ওয়েল্ডিংটা। তাহলে এটি দেখতে সমকোণী ত্রিভুজের মতো, ওয়েল্ডিংটা দেখতে যেহেতু সমকোণী ত্রিভুজের মতো আমরা আগে পড়ে এসেছি, তাহলে এই ওয়েল্ডিংটাকে আমরা হচ্ছে ফিলেট ওয়েল্ড বলবো। এবং এটি থাকবে হচ্ছে যেহেতু যে পাশে অ্যারো চিহ্ন সে পাশেই ওয়েল্ডিং, সেহেতু এই সিম্বলে এটি হচ্ছে নিচের দিকে থাকবে। আবার এখানে অ্যারো চিহ্ন যেদিকে তার অপোজিট দিকে ওয়েল্ডিং হয়েছে, তাহলে এই ওয়েল্ডিংয়ের সিম্বল হবে রেফারেন্স লাইনের উপরে এবং এটিও ফিলেট ওয়েল্ডিং। আবার এখানে আমরা দেখতে পাচ্ছি দুটো পাশেই হচ্ছে ওয়েল্ডিং হয়েছে, নিচেও অ্যারো চিহ্ন যেদিকে সেদিকেও হয়েছে, তার অপোজিট দিকেও হয়েছে। যদি দুটো পাশেই হয় তাহলে আমরা দুটো পাশেই সিম্বলটা দিব, এবং দুটোই হচ্ছে ফিলেট ওয়েল্ডিং, এজন্য দুটো পাশেই আমরা ফিলেট ওয়েল্ডিং সিম্বল দিয়েছি। এবার আরেকটি জিনিস দেখি যে যদি এমন হয় ওয়েল্ডিংয়ের ডাইমেনশন নিয়ে আলোচনা করছি, এই চিত্রটা দেখি, ওয়েল্ডিংয়ের ডাইমেনশন যদি এই যে দেখা যাচ্ছে যে এটি হচ্ছে এক্স অক্ষ বরাবর ডাইমেনশনটা আছে 1/4, আর এই যে এই সাইড এই ওয়াই অক্ষ বরাবর যে ডাইমেনশনটা এটিও আছে 1/4।
অর্থাৎ যদি দুই পাশেই ওয়েল্ডিংয়ের ডাইমেনশন সেম থাকে, এবং এটি তো ফিলেট ওয়েল্ড আমরা দেখেই বুঝতে পারছি, তখন আমরা এই একটাই লিখব, যেহেতু দুই পাশে সেম তাই একবারই লিখব, 1/4 ডাইমেনশনটা একবারই লিখব। এই যে এখানে দেখতে পাচ্ছি যে যে পাশে অ্যারো চিহ্ন ওই পাশে ওয়েল্ডিং আছে, তাই আমরা এই ফিলেট ওয়েল্ডের চিহ্নটা দিয়েছি নিচের দিকে, এবং তার আগে সামনে আমরা ডাইমেনশনটা লিখে দিয়েছি। কিন্তু এই চিত্রটার দিকে দেখি, আমাদের যে এবার যে ফিলেট ওয়েল্ডিংটা আছে এটার কিন্তু ডাইমেনশন এক্স অক্ষ বরাবর এবং ওয়াই অক্ষ বরাবর সেম না। দেখা যাচ্ছে ওয়াই অক্ষ বরাবর ডাইমেনশনটা একটু কম, এক্স অক্ষ বরাবর যে ডাইমেনশনটা আমরা দেখতে পাচ্ছি এটি একটু বেশি। তখন কি করব? তখন হচ্ছে এই যে ওয়াই অক্ষ বরাবরের যে ডাইমেনশনটা আছে এটিকে হচ্ছে সামনে লেখা হয়েছে, এবং এই এক্স অক্ষ বরাবর যেটা আছে এটিকে হচ্ছে পরে লেখা হয়েছে। এক পাশে এক্স অক্ষ বরাবর যেটা আছে সেটা লিখলাম, আরেক পাশে ওয়াই অক্ষ বরাবর যেটা আছে সেটা লিখলাম। এবং যেহেতু ওয়েল্ডিংটা যেদিকে অ্যারো চিহ্ন আছে ওই দিকেই, সেহেতু আমরা এই সিম্বলটা হচ্ছে নিচের দিকে রাখবো। এবার এই চার্টটা একটু দেখি, এখানে কি বলেছে, ফিলেট ওয়েল 8 মিলিমিটার লেগ আদার সাইড। আচ্ছা, এই যে আমরা দেখতে পাচ্ছি যে এই 8 মিলিমিটার লেগের একটা ফিলেট ওয়েল দেখাচ্ছে আদার সাইডে, তখন সিম্বলটা কি হবে? তখন সিম্বলটা হবে এই যে এই সাইডে যেহেতু আমাদের ওয়েল্ডিং হয়েছে, তাহলে আদার সাইডে ওয়েল্ডিং হলে আমাদের সিম্বলটা হয় উপরে, মানে যেদিকে আমরা ডিরেকশনটা দেখাবো তার উপরের দিকে হবে সিম্বল। ওয়েল্ডিং যেদিকে থাকবে তা সেটার উপর বেস করে রেফারেন্স লাইনের উপরের সাইডে হবে সিম্বলটা, যেহেতু আদার সাইডে আছে। আর 8 লেগ এটা সামনে দেওয়া হয়েছে ডাইমেনশনটা। আবার ফিলেট ওয়েল বোথ সাইড, এবার ফিলেট ওয়েল বোথ সাইড বলা হয়েছে, এবং 6 মিলিমিটার লেগ লেন্থ, অ্যারো সাইডে এত আর আদার সাইডে এত। আদার সাইডেটা আমরা অবশ্যই উপরে দিব, এবং অ্যারো সাইডে যেটা সেটা নিচে দিব। এবার যেহেতু ওদের লেন্থ সমান না, তাই এদের চিহ্নটাও ছোট বড় হবে। যেটার 12 বেশি বড় সেটার আমরা চিহ্নটা একটু বড় দিয়েছি, আর যেটা ছোট 6 মিলিমিটার লেগ সেটার সিম্বলটা একটু না, যেটা হচ্ছে বড় 12 সেটার সিম্বলটা একটু বড় দিয়েছি, আর যেটা 6 মিলিমিটার লেগ মানে ছোট সেটার সিম্বলটা আমরা ছোট দিয়েছি। এরপরে আছে ফিলেট ওয়েল বোথ সাইড 8 মিলিমিটার লেগ লেন্থ। এবার হচ্ছে সিম্বল মানে লেগ লেন্থ হচ্ছে সমান, যদি লেগ লেন্থ সমান থাকে তাহলে হচ্ছে আমাদের উভয় পাশে চিহ্ন একই রকম হবে, রেফারেন্স লাইনের উপরে নিচে দুই সাইডে একই রকমই সাইজ হবে, এবং এটার মানও সেম। ফিলেট ওয়েল 6 মিলিমিটার লেগ লেন্থ ওয়েল অ্যাট রাউন্ড। এবার যদি রাউন্ড বলা থাকে তখন আমাদের সিম্বলে এই যে রাউন্ড শেপের একটা চিহ্ন এক্সট্রা করে আসবে, এবং লেগ লেন্থ 6 থাকলে কি করতে হবে সেটা তো আমরা জানি, ওয়েল্ড অল রাউন্ড। অলরাউন্ড বরাবর যদি থাকে তখন হচ্ছে চিহ্নটা এরকম হবে। এবার আছে সিঙ্গেল ভি বার জয়েন্ট অ্যারো সাইড ওয়েল অ্যারো সাইড। আচ্ছা, এবার হচ্ছে সিঙ্গেল ভি বার জয়েন্ট, অ্যারো সাইডে সিঙ্গেল ভি বার জয়েন্ট হবে। এই যে আমাদের যে অ্যারো সাইড সেখানে যদি সিঙ্গেল ভি বার জয়েন্ট হয়, এই যে সিঙ্গেল ভি বার জয়েন্ট দেখানো হয়েছে অ্যারো সাইডে। আবার বার জয়েন্ট ওপেন স্কোয়ার ওয়েল্ডেড অ্যারো সাইড, এটা হচ্ছে স্কোয়ার ওয়েল্ডেডের কথা বলা হয়েছে, তখন সিম্বলটা এই যে স্কোয়ার ওয়েল্ডেডের মতো বলা হবে, এবং সেটা অ্যারো সাইডে বলা হয়েছে। এই পর্যন্তই ছিল আমার আজকের টপিক, এবং এই কন্টেন্টগুলো আমি সব গুগল থেকে কালেক্ট করেছি, এবং ছবিগুলোও সবগুলো গুগল থেকে কালেক্ট করেছি। আর ইঞ্জিনিয়ার্স ক্যাফের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে আমি এখানেই শেষ করছি।